তো এখন তো বললেন যে আপনি ছাগলগুলো বিক্রি করে দিবেন, এটা কি কারণে? এটা আমি ঢাকায় কাজ করি, ইলেকট্রিকের কাজ করি। ইলেকট্রিকের কাজ করেন? আমার কাজ বন্ধ ছিল করোনার মধ্যে, এখন হঠাৎ করে ঢাকা থেকে কাজ করতে হবে আমার। আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি, আমি মোহাম্মদ জুয়েল আনাম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে আসছি গাজীপুর সদরে পুরাবাড়ি এলাকাতে। এখানে একজন প্রান্তিক খামারি, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ঘর নির্মাণ করেছেন, পাশাপাশি উনি এখানে কবুতর পালন করেন। তো উনি ঢাকা থেকে কাজ করেন, করোনার কারণে ওনার কাজটা বন্ধ ছিল। তো এখন আবার পুনরায় কাজটা চালু হয়ে যাওয়াতে উনি ঢাকা চলে যাবেন এবং এখানে যে ছাগলগুলো আছে সেগুলো উনি বিক্রি করে দিবেন। আর আপনাদের জন্য একটু ভালো প্লাস পয়েন্ট হচ্ছে এই ছাগলগুলো একদম বাংলাদেশে আবহাওয়ার সাথে সেট। তো চলুন ভাইয়ের সাথে কথা বলে এগুলো লালন পালন পদ্ধতি প্লাস আপনারা নিতে চাইলে কত টাকা দিতে হবে সে বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি সম্পূর্ণ সময়টা জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি। আপনারা ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই, শুরুতেই আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দেন। আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান, বাড়ি গাজীপুর সদর জেলা, সদর থানা, এবং আমার গ্রামের নাম ভাওরাই। জি। আচ্ছা, তো ভাই আপনি এমনিতে কি করেন? আমি এমনিতে ইলেকট্রিকের কাজ করি। ইলেকট্রিকের কাজ করি? ঢাকাতে ইলেকট্রিকের কাজ করি। আচ্ছা, তো পাশাপাশি দেখতে পাচ্ছি ছোট্ট একটা ঘর এবং ছোট্ট একটা খামার। আসলে সকাল বছর বলতে আমি শুরু করছিলাম। তো এই যেখানে একটা বিটল ছাগল পাঠা কিনছিলাম, তারপরে আরো যে ভিতরে। তো ভাই কতগুলো দিয়ে খামারটা শুরু করছিলেন? আমি দেশি ছাগল ছিল আমার মনে করেন 40টার মতো। আর এই যে যমুনাপাড়ি আছে, বিটল আছে, টোটাল প্রায় এগুলি এই 5টা নিয়ে আমি শুরু করছিলাম, প্রায় 45টার মতো হবে। 45টা ছাগল নিয়ে শুরু করছিলেন? এখন কতগুলো আছে? এখন আছে 5টা। 5টা? বাকি ছাগল কোথায়? বাকির মধ্যে আমার প্রায় 11টা ছাগল মতো মারা গেছে, দেশি ছাগল। দেশি ছাগল? হ্যাঁ। 11টা মারা গেছে? আচ্ছা, কি কারণে মারা গেছে? আমি যখন উত্তরবঙ্গ থেকে দিনাজপুর থেকে নিয়ে আসি, তখন আমি পিক আপে ট্রাকে খোলা ট্রাকে নিয়ে আসছিলাম। তো বৃষ্টি পড়ছিল, প্রচুর বৃষ্টি হয়েছিল। বৃষ্টির কারণে ছাগলকে নিউমোনিয়া হয়ে গেছিল। নিউমোনিয়া হয়ে গেছিল? জি, নিউমোনিয়া হয়ে গেছিল। তখন গত বছর লকডাউনের সময় হাসপাতালও বন্ধ ছিল। আচ্ছা, হাসপাতাল বন্ধ থাকার কারণে আমি মনে করেন হাসপাতালে যোগাযোগ করে পাই নাই ডাক্তার। তো প্রাথমিক ডাক্তারদের যেটুকু চিকিৎসা করাতে মনে করেন যেটুকু ভালো হওয়ার যেগুলি হয়েছে, আর 11টার মতো মারা গেছে। আচ্ছা, মানে তখন আপনি একটা ভালো একটা লস খাইছেন? হ্যাঁ, তখন একটা ভালো, যদি আমি মারা না যাইতো তাহলে আমি লস খাইতাম না। আচ্ছা, পরে বাকিগুলো কি বিক্রি করে দিয়েছেন? বিক্রি করছি এলাকাতে? হ্যাঁ, এলাকাতে। আচ্ছা, তো এই যে খামার পরিচালনা করতেছেন, কি অবস্থা, এখন কেমন আছেন? এখন আল্লাহর রহমতে ভালো আছি। আমার মানে পরিচর্যা করতে পারলে, পালতে পারলে মোটামুটি খারাপ না। খামার যে কোনো মানুষ, একটা মানুষ চলতে পারে। আচ্ছা, কতটা ছাগল লালন পালন করলে একটা মানুষ চলতে পারবে? মিনিমাম মনে করেন ভালো জাতের ছাগল যে লালন পালন করে 10টা ছাগল লালন পালন করলে চলা সম্ভব। আচ্ছা, এটাতে কিরকম টাকা আয় হতে পারে? এক একটা ছাগল যদি মনে করেন প্রতি 6 মাসে 2 টাকা করে বাচ্চা দেয়, তাহলে আপনি যদি 10টা ছাগল পাঠি ছাগল থাকে, তাহলে 1 বছরে দেখা যাবে আপনার 10টা থেকে 20টা বাচ্চা পাইতেছেন। 20টা বাচ্চা, একটা বাচ্চা 20টা না হয় 15টা হবে। কিন্তু একটা বাচ্চা যদি আপনাকে 3 মাস পরে বিক্রি করেন, যেমন আমার এই বাচ্চাটা এখনো আমি 12,000 টাকা বলতেছি দাম। আচ্ছা, তো আমার যদি বাচ্চাগুলি বেঁচে থাকতো, ওগুলি থাকতো, তো আমার মোটামুটি প্রফিট হইতো। আচ্ছা, এই ছাগল লালন পালনে খরচ হয় কীরকম? খরচ হয় মনে করেন এগুলিতে বেশি তেমন একটা খরচ হয় না। পাটি ছাগলগুলিতে প্রতিদিন 10 থেকে 12 টাকার ছাগল একটা ছাগলে খাওয়াই লিখে যথেষ্ট। আচ্ছা, তো আপনার এখানে আমি দেখতে পাচ্ছি কিছু হচ্ছে পাঠি ছাগল আর একটা হচ্ছে পাঠা ছাগল। জি। আচ্ছা, ছাগল লালন পালন করলে কি এভাবেই করতে হবে যে কিছু পাঠি ছাগল এবং একটা ভালো জাতের পাঠা থাকলে মনে করেন ছাগল আমরা গ্রোথ ভালো হয়, বাচ্চাগুলি ভালো হয়। আর যদি মানে অন্যখানের দিকে দেখাই নিয়ে আসেন, ওটা তো আপনার এই হলেন আপনার পাঠাটা আমি পাঠাটা আনছি, এটা আমার পাঠাটা আমার সঠিক আছে। আমার যখন বাচ্চা ছাগল হিটে আসলো, আমি প্রজনন করাইতে পারলাম। আচ্ছা, আবার অন্য কোথাও নিয়ে যাওয়া, অনেক জায়গায় নিয়ে যাওয়া সময় আমি পাটির বাসায় থাকি না, ঢাকায় থাকি, হিটে আসলো, দেখা দেবো মিস হয়ে গেল। আচ্ছা, ছাগলের খামার দিলে এভাবে করলে সবচেয়ে ভালো, কিছু ক্রস, কিছু উন্নত জাতের এবং ভালো একটা পাঠা কিনে। আচ্ছা, এই যে ছাগল লালন পালন করতেছেন, আপনার কোনো সমস্যা আছে? আমার সমস্যা বলতে আমার এমনি কোনো সমস্যা নাই, মানে লালন পালন করতে গিয়ে কোনো সমস্যা নাই। যে আমি সেট করছি সেটা ভিতরে রেখেই পালি, আমি বাইরে বাইর করি না। আচ্ছা, এখানে রেখে পালতেছি। ওই ঘাস কিছু কাইটা দিই, ঘাস খায়, কাইটা দিলে ঘাস খায় এগুলি।
আচ্ছা, কোনো সমস্যা হয় না? না, দানাদার খাবার দিই। আচ্ছা, তো এখন তো বললেন যে আপনি ছাগলগুলো বিক্রি করে দিবেন, এটা কি কারণে? এটা আমি ঢাকায় কাজ করি, ইলেকট্রিকের কাজ করি। ইলেকট্রিকের কাজ করেন? আমার কাজ বন্ধ ছিল করোনার মধ্যে, এখন হঠাৎ করে ঢাকা থাইকা কাজ করতে হবে আমার। আচ্ছা আচ্ছা, যেহেতু থাইকা কাজ করতে দেখাশোনার লোক নাই, তো আমি একবারে বন্ধ করে দেবো না খাবার। ওখানে কাজ হয়ে শেষ হয়ে গেলে আমি আবার আইসা আবার শুরু করবো। বুঝতে পারছি যে আপনি এখন করোনা শেষ, আপনার কাজ শুরু হয়ে গেছে, তখন এখন আপনাকে চলে যেতে হবে। আপনি ছেলে আছে বাড়িতে, ছেলে তো পড়াশোনা করে কলেজে পড়ে, ও তো আর দেখা সম্ভব না। আচ্ছা, এই কারণে আপনি ছাগলগুলো ছেড়ে দিবেন? পালে মানে ওই দিকে একটু আর বাচ্চা মানুষ তো ঝুঁকে দিকে। আচ্ছা, না এখানে অনেক সুন্দর সুন্দর কবুতরও দেখতে পাচ্ছি। আচ্ছা, তো চলেন আপনার ছাগলগুলো একটু দেখাই আমার দর্শকদেরকে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি। এটা কি জাতের? এটা যমুনাপাড়ি। যমুনাপাড়ি, এটা কি ক্রস না অরিজিনাল? এটা অরিজিনাল, আর এটা হলো ক্রস। আচ্ছা, এটা অরিজিনাল। জি জি। আচ্ছা, এটা বয়স কত মাস? এটা বয়স হইল 1 বছর হয়েছে। 1 বছর হয়েছে? 4 দাঁতে হয়ে গেছে, আর দাঁত পুরা বা 2টা উঠছে। 1 বছর 1.5 বছর হবে আর কি। তো এটা কি আগে বিয়ান দিছে? এটা এর আগে বাচ্চা হয়েছিল, 2টা বাচ্চা মারা গেছে। বাচ্চা হয়ে তারপর মারা গেছে। তো এখন কি গাব আছে? হয়েছিল বললাম না, নিউমোনিয়া হওয়ার কারণে এরকম সমস্যাটা হয়েছিল। আচ্ছা, তো এখন কি গাব আছে? এখন গাব আছে। এখন হইলো কত মাস? এটা হইলো 2.5 মাস। 2.5 মাসের গাব। এটা তো আপনি নিজে পাঠা দিয়ে দিয়েছেন? জি, আমার নিজেই পাঠা এই করা। তাহলে এটার দাম চাবেন কত টাকা? এটা আমি দাম চাইতেছি 12,000 টাকা। 12,000 টাকা। এটা আপনার চাওয়া দাম হচ্ছে 12,000। তারপর কি আলোচনা করতে পারবেন নাকি না? না, এটার মধ্যে আলোচনা করার আর সুযোগ নেই? আচ্ছা, তো ভাই আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা হলো হায়দ্রাবাদি। হায়দ্রাবাদি? এটা কি অরিজিনাল ছাগল? অরিজিনাল। অরিজিনাল। আচ্ছা, তো এটা কয় দাঁতের? এটা ও আপনার 6 দাঁত। হ্যাঁ। আগে বিয়ান কয়টা দিছে? আগে 2বার বিয়ান দিছে। 2বার বিয়ান দিছে। কয়টা করে বাচ্চা দেয় এটা? 2টা করে বাচ্চা দেয়। 2টা করে বাচ্চা দেয়। এখন কি গাব আছে? এখন গাব আছে 3 মাসের। 3 মাসের গাব। এটা তো শিওর গাব? এটা শিওর, হ্যাঁ। তো এটার দাম চাবেন কত টাকা? এটা 15,000 টাকা। এটার দাম চাচ্ছেন আপনি 15,000। তারপরে তো আলোচনা করে নিতে পারবেন? আলোচনা করে নিলে হয়তো বা সামথিং একবারে অন্য কিছু কমানো যাইতে পারে। আচ্ছা, ঠিক আছে, তো চলেন আরো দেখি। ভাই আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা যমুনাপাড়ি। এটা হচ্ছে যমুনাপাড়ি। হ্যাঁ। এটা কি ক্রস? এটা ক্রস, হ্যাঁ এটা ক্রস। তো এটা বয়স কত মাস এখন? এটা হইলো 1.5 বছর বয়স। 4 দাঁত। 4 দাঁতে হয়ে গেছে না? 4 দাঁত 2টা ভাঙা আবার 2টা। তো এটা কি আগে বিয়ান দিছে? হ্যাঁ, আগে একবার বিয়ান দিছে। আচ্ছা, এখন কি গাব আছে? এখন 3.5 মাসের গাব। 3.5 মাস। 3.5 মাস হলে তো মোটামুটি শিওর হওয়া যায়। হ্যাঁ, শিওর বুঝাই যেতেছে এটা যা আছে। আচ্ছা, তাহলে এটার দাম চাবেন কত টাকা? এটা আমি 15,000 টাকা দিতেছি। 15,000। আচ্ছা, অরিজিনালও 15,000, ক্রসও 15,000। এটা তো আপনার 3.5 মাস হয়ে গেছে এটা। আচ্ছা, একটু গাব বেশি এজন্য বাচ্চা দেয়। এটা 2টা করে বাচ্চা দেয়। আচ্ছা, ঠিক আছে, তো চলেন আরো দেখি। মাশাআল্লাহ, আমরা একটা বড় সরো পাঠা দেখতে পাচ্ছি। এটা কি জাতের? এটা বিটল জাতের পাঠা। বিটল, এটা তো অরিজিনাল পাঠা দেখা যাচ্ছে। হ্যাঁ, এই যে চোখ সাদা মার্বেল চোখ দেখেন না? মার্বেল চোখ, সব কিছু ঠিক আছে, একদম অরিজিনাল। আচ্ছা, এটার ওজন আছে? বাঁকানো। হ্যাঁ, এটার ওজন আছে এখন কি রকম? 50 কেজি হবে। 50 কেজি। এটা কি আরো বড় হবে? এটা আরো বড় হবে। এটা কয় দাঁতের এখন? এখন এটা আছে 6 দাঁতের। 6 দাঁতের। আপনি নিজে বিট করাইতেছেন এটা? জি জি। যে কেউ চায় এটা বিট করাতে পারবে? হ্যাঁ। যাক, এটা তো আপনার এখানে সেট হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, না অনেক ছাগলগুলো আছে যেগুলো ইন্ডিয়া থেকে এনে বিক্রি করে, ওইগুলো কিন্তু আসলে টিকানো যায় না। না, আমার এটা এখানে আমার বয়স 1 বছর হয়েছে। 1 বছর হয়ে গেছে। আচ্ছা, দর্শক বন্ধুরা, আপনারা যারা এখন নিবেন, এটা আপনাদের জন্য অনেকটা প্লাস পয়েন্ট যে এটা বাংলাদেশে আবহাওয়ার সাথে একদম সেট হয়ে গেছে। তো এটার দাম চাবেন কত টাকা? এটা আমি 80,000 টাকা বলছি। 80,000 হচ্ছে আপনার চাওয়া দাম? জি জি। তারপরে তো আলোচনা করতে পারবেন, সম্পর্কে কিছু কমাইতে পারি। আচ্ছা, তো মিজান ভাই, আপনি তো আসলে একটা সমস্যায় পড়ে ছাগলগুলো বিক্রি করে দিতে হচ্ছে আপনাকে, আপনি চলে যাবেন। তো এই ধরনের খামার থেকে, একদম অরিজিনাল খামার থেকে কিন্তু আমার দর্শকরা আসলে ছাগল নিতে চায়, ব্যাপারীদের কাছ থেকে বেশি একটা নিতে চায় না, কারণ ওই ছাগলগুলো আসলে গেলে রোগবালাই হয়, বিভিন্ন সমস্যা হয়। আমার এগুলি সব ক্লিয়ার করা আছে। আচ্ছা, আপনার সবগুলো একদম ভ্যাকসিন করা আছে। এই ধরনের ছাগল কিন্তু নিতে চাবে, তো কিভাবে নিবে আপনার কাছ থেকে সেটা একটু বলেন। আমার এখান থেকে নিলে গাজীপুর পুরাবাড়ি বলে, আমাদের গ্রামের নাম পুরাবাড়ি। আচ্ছা, গাজীপুর ক্যাম্প ট্রেনিং সেন্টার। এটা ট্রেনিং সেন্টারের উত্তর পাশে আমাদের গ্রাম, পূর্ব পাশে আমাদের গ্রাম। গ্রামের নাম ভাওরাই। আচ্ছা আচ্ছা, যাতায়াত ব্যবস্থা তো খুবই ভালো, খুব সুন্দর, মানে কার্পেটিং রাস্তা, কোনো ই নাই। আচ্ছা, যে কেউ নিতে চায় আপনি একদম দিতে পারবেন খুব সুন্দরভাবে। ঠিক আছে, তো ভাই ভালো থাকবেন। তো আশা করি ভবিষ্যতে কি আবার আমি শুরু করবো, মানে ঢাকা আমার কাজ শেষ হলে আবার শুরু করবো, যেহেতু আমার সেটা আছে এখানে, তো সমস্যা নেই, কিন্তু আমার বিপদে পড়ে বিক্রি হইতেছে। ঠিক আছে, তো ভবিষ্যতে আবার শুরু করেন, আবার ইনশাল্লাহ আপনার সাথে দেখা হবে। সে প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।